নমস্কার বন্ধুরা, তো আজকেরও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গেছি। তো আমরা হাজবেন্ড ওয়াইফ, আমি প্রিয়াঙ্কা, আমি কমল। তো দুজনে চলে এসেছি একটা ইটিং চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। হ্যাঁ, এখানে 3 রকমের সুন্দর সুন্দর আইটেম আছে। তো চলো দেখে নিই কি কি নিয়েছি। বলে দাও। ফ্রাইড রাইস আর এগ কারি আছে, চিকেন বিরিয়ানি উইথ আলু, আর আছে চিকেন মাঞ্চুরিয়ান, আছে ভেজ চাউমিন। তো এটাই বলতে পারো, এটাই চ্যালেঞ্জ হবে। আর আছে স্যালাড। বেশি কথা বাড়াবো না, অ্যাকচুয়ালি চ্যালেঞ্জে চলে যাব একদম। বন্ধুরা 3টে রাউন্ড আছে, 3টে রাউন্ডে 3টে পানিশমেন্ট আছে, ঠিক আছে? প্রতি রাউন্ডের শেষে পানিশমেন্ট হবে। দেখা যাক কে পানিশমেন্ট পায়। দেখা যাক, ঠিক আছে? নাও। আচ্ছা, প্রথমে কি খাবো? প্রথমে এটা সামনে আছে, এটা দিয়ে শুরু করি। আচ্ছা, ফ্রাইড রাইস আর এগ কারি। ঠিক আছে, স্টার্ট করা যাক। নাও, 3 2 1 স্টার্ট। আচ্ছা, পুরো এত জানি খেয়ে যায়, তাতে হয়ে গেছে। ডান। বলতে পারবেন না কিন্তু বন্ধুরা, যে পানিশমেন্ট আছে খুব একটা ভালো নয়, খারাপ পানিশমেন্ট। ফার্স্ট রাউন্ডে আমি উইনার, ও লুজার। দেখা যাক। তাহলে পানিশমেন্ট নিয়ে ফেলছি। তাহলে বন্ধুরা, পানিশমেন্ট এই যে নিয়ে চলে এসেছি, নুন। ঠিক আছে? আচ্ছা, নুন খেয়ে কি করতে হবে? প্রতি রাউন্ডে কিছু না, 1 চামচ করে নুন খেতে হবে। নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এই গরমে নুনটাই তুমি দেখতে পেলে, প্রেশার বেড়ে যাবে। যদিও আমার সেই জিনিসটা এখনো নেই, তো ওর আছে, আমার নেই। এই যে তো যারা নুন কম খায়, আমি বলছি নুন এরকম গালেতে কিন্তু নিতে পারবে না, পুরো জিভটা পুড়ে যায়। মাড়ির ফাঁকে ফাঁকে ঢুকে আছে তো, আর সেগুলো যে নুন পুড়ে গেল জানো। ঠিক আছে, পানিশমেন্ট নাও। এবারে পরের রাউন্ড। এটা রাখা থাক এবার তোমার জন্য। না, আমাকে পেলে হবে না, আজকে সব কটাতে জিততে হবে। তো একজন কমেন্ট করে বন্ধুরা, মানে তোমরা ঠিক করে নিয়েছো প্রথম রাউন্ডে ও জিতবে, তারপরটা পরের জন জিতবে। সেরকম কিছু থাকে না, সেরকম কিছুই থাকে না। ন্যাচারালি দুটো রাউন্ড যদি কেউ জিতে থাকে, পরেরটা সে এমনিতেই আসতে হয়ে যাবে, কারণ তার অলরেডি অনেকটা পেট ভরে যায়। আর অত ডিটেইলসে গেলাম না। এটা যা কমেন্ট করেন করুন, কোনো ব্যাপার না। যাই হোক, এবারে হচ্ছে বিরিয়ানি উইথ চিকেন উইথ আলু ছোট ছোট। আচ্ছা, স্টার্ট করা যাক। 3 2 1 স্টার্ট।
করছো? ডান। আজ ফুল ফর্মে আছি আমি। তাই তো মনে হচ্ছে। তাহলে খেয়ে থাক। তাহলে পরের রাউন্ডে ফিরে আসছি। পানিশমেন্ট আমি আর নুন নিতে পারছি না। পানিশমেন্ট নিয়ে ফিরছি। তো বন্ধুরা পানিশমেন্ট নাও, নিয়ে নাও। দিচ্ছি। নিয়ে নাও, নিয়ে আমার নাও। ভয় লাগছে, অতটা করে নুন খাওয়া যায় নাকি? তো আমাকে, আমি জল দিয়ে কিন্তু খেয়ে নিতে পারবো, আমি এমনি শুধু মুখে রাখতে পারবো না। ঠিক আছে, তো তাই। প্রথমেরটা রেখেছি, আমার পুরো মানে জিভ ফিভ যেন মারি ভাই পুড়ে গেল। আমি গালে দেবো আর তুমি জল দিয়ে নামাবো। ঠিক আছে, তাই নাও, জল দিয়েই নামাও। অল্প নিচ্ছি। তাই বন্ধুরা বারবার নুনটাও খাওয়া একটু ওরে বাবারে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এবারে হবে। এবারে আমি আজ খুব রানিং এ খাবো। মানে প্রথম দুটো রাউন্ডে এত তাড়াতাড়ি খেয়েছে, আমি পেরে উঠতে পারলাম না। এবারে কি হবে? এবারে হবে চাউমিন আর চিকেন মাঞ্চুরিয়ান। তাহলে কাউন্ট করো, এবার তুমি করো। 3 2 1 স্টার্ট। তো একটু ঠান্ডা হয়ে গেছে তো আমারও হয়ে গেছিল। আজকের এত রানিং এ কি করে খাচ্ছ কি? একটু জল দাও তোমার। যাই হোক, পানিশমেন্ট আমি নেবো না, তাই তো? কেন পানিশমেন্ট নিতে হবে কেন আবার? আমি তো দুটোতে জিতেছি। এটাতে তো হেরেছো। এবারে তোমার শাস্তি হলো জল ছাড়াই নুনটা খেতে হবে। আচ্ছা, আমি তো দুটোতে জিতেছি, তাহলে তো আমার তো একটু কনসিডার করা উচিত। না, আচ্ছা নুনটা নিয়ে নাও। আচ্ছা, লাস্টে নেবো। আমার একটা গুণ গায়ে দাও, তাহলেই হয়ে যাবে। না। মানে নুন খেতে খেতে আমার নামে একটা ভালো কথা বলো। না, আগে সব কিছু বলে দাও, লাস্টে আমি খাবো, ঠিক আছে? মুখটা নাহলে পুরো নষ্ট হয়ে যাবে। না, বলো তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? পানিশমেন্টটা কিন্তু লাস্টে দেখে সবাই যাবে, কিন্তু আগের কথাগুলো আমি বলে দিচ্ছি। তো বলে দিই, আজকে আমাদের চ্যালেঞ্জ ভিডিও কেমন লাগলো তোমাদের কমেন্টস করতে একদমই ভুলো না। মানছি আজকের প্রিয়াঙ্কা দুটোতেই হেরে গেছে, কিছু করার নেই, কারণ ও আজকে খুব রানিং এ খেয়েছে। খিদাও পেয়েছিল আর একদম হ্যাঁ, আজকে জিতবই এরকম ভেবে করেছিলাম,
যাই হোক বন্ধুরা, ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই এরকম ভিডিও আরও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আবার দেখা হবে অন্য কোনো চ্যালেঞ্জ ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো এবং সেফটি থেকো। তো তোমরা দেখছো ফুড ফ্যামিলি ব্লগস, সাথে থেকো, পাশে থেকো। এবারে এর শাস্তি খেতে হবে। হ্যাঁ, আচ্ছা কেটে দেবো। হ্যাঁ, খেয়ে খেয়ে উঠে পালালে হবে না, খেয়ে দেখিয়ে যেতে হবে। খাবো, খাও না। আগে খাও, আগে খাও। জল দেবই না, জল জল ছিলই না। আচ্ছা বন্ধুরা, শেষ করলাম তাহলে এখানেই, টাটা। টাটা।